আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ইংলিশ ফর অল ক্লাসেস বিডি চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে এই রেইনি ডে প্যারাগ্রাফ। আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। তো অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বাংলা সহকারে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যেন আপনারা স্বচ্ছ একটা ধারণা পান। বন্ধুরা চলুন শুরু করি। আর শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা একদম ইজিভাবে এই প্যারাগ্রাফটা বুঝতে পারবেন। চলুন শুরু করি। অর্থাৎ রেইনি ডে, রেইনি ডে অর্থাৎ একটা কি বৃষ্টির দিন। বৃষ্টির দিনগুলো কেমন হয়, মূলত এই জিনিসটা আপনারা নিজেই ভাববেন। আসলে বৃষ্টির দিন কি হয় ভেবে আপনারা ট্রাই করবেন আসলে কি হয়। বাংলায় প্রথমে আপনারা কি করবেন, বাংলা মনে করবেন যে এগুলো হয়, পাশাপাশি আপনারা ইংলিশ করতে চাইবেন। তো আমি চলুন শুরু করি। দেয়ার আর 6 সিজন ইন বাংলাদেশ। এখানে কি রয়েছে, বাংলাদেশের 6 ঋতু রয়েছে বা 6 ঋতুর দেশ। রেইনি সিজন ইজ ওয়ান অফ দেম। অর্থাৎ রেইনি অর্থাৎ বর্ষাকাল হচ্ছে এর মধ্যে একটি। অল দ্য ডে অফ রেইনি সিজন আর নট রেইন। অর্থাৎ রেইনি সিজন অর্থাৎ বর্ষাকালে কি সব প্রত্যেক দিন এবং সারাদিন ধরে সবসময় কিন্তু বৃষ্টি হয় না। সামটাইম অনেক সময় ডিউরিং দ্য বাংলা মান্থ অফ শ্রাবণ। অর্থাৎ সামটাইম দেখুন, অনেক সময় ডিউরিং মানে কাল, দ্য বাংলা মান্থ অফ শ্রাবণ অর্থাৎ শ্রাবণকালে কি হয়, ইটস রেইন থ্রু আউট দ্য ডে। অর্থাৎ সারাদিন ধরে বৃষ্টি হয়, এটাই বোঝা যাচ্ছে। সাজ এ ডে ইজ কল্ড দ্য রেইনি ডে। এইরকম দিনগুলোকেই বলা হয় কি, রেইনি ডে অর্থাৎ বৃষ্টির দিন। অর্থাৎ সারাদিন ধরে বৃষ্টি হয়, এরকম দিনগুলোকেই বলা হয় বৃষ্টির দিন। এ রেইনি ডে ইজ নট এ হ্যাপি ডে ফর অল। দেখুন, এ রেইনি ডে একটা বৃষ্টির দিন ইজ নট হ্যাপি, সুখের দিন নয়, ফর অল সকলের জন্যই কিন্তু বৃষ্টির দিনগুলো সুখের দিন নয়। রোডস বিকাম মাডি অ্যান্ড স্লিপার। রোড বিকাম হয়ে যায় মানে রাস্তাগুলো হয়ে যায় মাডি অর্থাৎ কাদাময় বা কাদাযুক্ত, অ্যান্ড স্লিপার কাদাযুক্ত, এবং কি হয়ে যায়, স্লিপার মানে হচ্ছে কি পিচ্ছিল হয়ে যায়, কাদা এবং পিচ্ছিল হয়ে যায়। পাসার মানে হচ্ছে কি, অর্থাৎ পথযাত্রী, যারা পথচারী যাদেরকে বলা হয়। পাসার আর সিন, পাসার অর্থাৎ পথচারীদের দেখা যায় উইথ আমব্রেলা নিয়ে, আমব্রেলার সাথে, বিকজ দে ক্যান নট গো উইথাউট ইট। কারণ তারা এই আমব্রেলা অর্থাৎ ছাতা ছাড়া তারা কি করতে পারে না, কোথাও যেতে পারে না, তাই তাদের সাথে ছাতা দেখা যায়। মেনি পিপল ওয়াক অ্যালং দ্য রুট। অনেক লোকজন, মেনি মানে অনেক, পিপল মানে লোকজন, ওয়াক মানে হাঁটে, অ্যালং দ্য রোডের মধ্য দিয়ে, উইথ শুজ মানে শুজ মানে হচ্ছে আমরা সবাই জানি জুতো, ইন হ্যান্ড অর্থাৎ জুতো হাতে নিয়ে অনেক লোকদেরকে পথের মধ্যে হাঁটতে দেখা যায়। অ্যান্ড দে ফোল্ডস দেয়ার ক্লোথস আপ। ফোল্ডস মানে হচ্ছে ভাঁজ করে রাখা, দেয়ার ক্লোথস তাদের কাপড় চোপড় আপ মানে উপরে, তারা কি উপরে কাপড় চোপড়গুলো তাদের যে কাপড় পরে এটা উপরের দিকে ভাঁজ করে রাখে। যেমন যারা প্যান্ট পরে প্যান্ট অনেকটা ভাঁজ করে রাখে যেন কাদা না হয়ে যায়। এই কারণে দেখুন, এটা যদি আমি আরেকটু দেখি, মেনি পিপল ওয়ার্ক অ্যালং দ্য রোড। অনেক লোকজন কী করে, রোড রাস্তা দিয়ে হাঁটে, উইথ শোজ ইন এ হ্যান্ড অর্থাৎ জুতা হাতে নিয়ে, অ্যান্ড ফোল্ড দেয়ার ক্লোথ আপ এবং তারা কি করে তাদের যে কাপড় আছে জামা কাপড় এগুলা ভাঁজ করে উপরের দিকে ভাঁজ করে রাখে। তারপর দেখুন, এ রেইনি ডে ইজ কার্স ফর পুর পিপল। অর্থাৎ এই কার্স মানে হচ্ছে অভিশাপ, ফর পুর পিপল অর্থাৎ এই একটা বৃষ্টির দিন কিন্তু গরিবদের জন্য খুবই অভিশাপ স্বরূপ বা দুঃখজনক। দে ক্যান্ট গো আউট টু ওয়ার্ক। তারা কি কাজ করতে পারে না। দে লেবার্স লস এ ডে ওয়ার্ক। অর্থাৎ যারা দিনমজুর বা যারা প্রতিদিন কাজ করে খায়, লস দে ওয়ার্ক তারা একটা দিন কিন্তু হারিয়ে ফেলে, যে দিনটা তারা কিন্তু কাজ করতে পারে না, ফলে তারা ইনকামও করতে পারে না। দে ওয়েট ফর এ সানি ডে। তারা কি করে, তারা একটা রৌদ্রের দিন অর্থাৎ যেন রৌদ্রের দিন হয় এইরকম তারা এই দিনের জন্য ওয়েট করে। বেসিক্যালি মূলত এ রেইনি ডে ইজ প্লেজেন্ট ডে ফর রিচ পিপল। প্লেজেন্ট মানে হচ্ছে সুখের দিন, প্লেজেন্ট ডে অর্থাৎ সুখের দিন, ফর রিচ পিপল অর্থাৎ রিচ মানে বড় লোকজনদের জন্য কিন্তু এই রেইনি ডেটা কি খুবই কি প্লেজেন্ট মানে সুখের দিন। দে এনজয় দ্য রেইন অ্যাট দেয়ার হোম। তারা কি করে, এই বৃষ্টিটা উপভোগ করে তাদের
হোমের মানে বাড়িতে থেকে অ্যান্ড মেক ডিশেস, ডিশেস মানে খাবার, তারা খাবার তৈরি করে লাইক যেমন খিচুড়ি, মাছ ভাজা, পোলাও ইত্যাদি ইটিসি ইত্যাদি। তাহলে কি হলো, দে এনজয় দেয়ার রেইন, তারা কি করে সেই বৃষ্টির দিনটাকে উপভোগ করে অ্যাট দেয়ার হোম, তাদের বাসায় থেকে অ্যান্ড মেক ডিশেস এবং খাবার তৈরি করে, মেক মানে আমরা জানি তৈরি করা, মেক ডিশেস খাবার তৈরি করে লাইক খিচুড়ি যেমন খিচুড়ি, মাছ ভাজা, পোলাও ইটসেট্রা। দে এনজয় এ পারফেক্ট রেস্ট অ্যাট হোম, তারা কি করে, তারা উপভোগ করে পারফেক্ট এবং পরিপূর্ণ বিশ্রাম অ্যাট হোম, তারা বাড়িতে থেকে পরিপূর্ণ বিশ্রাম কি করে, ভোগ করে। এ রেনি ডে ইজ অলসো প্লেজেন্ট ডে ফর স্টুডেন্ট, এই দেখুন এখন চলে আসছে মূল কথায়। এ রেনি ডে ইজ অলসো, এই রেনি ডে অর্থাৎ এই বৃষ্টির দিনটা ইজ অলসো আরও হচ্ছে প্লেজেন্ট অর্থাৎ খুশির দিন বা সুখের সময়, ডে সুখের দিন ফর স্টুডেন্ট মানে স্টুডেন্টদের জন্য খুব সুখের সময়, মানে ছাত্রছাত্রীদের জন্য খুব সুখের সময়। দে ক্যান্ট হ্যাভ গো টু স্কুল, তারা কি করতে পারে না, তাদের স্কুলে যেতে হয় না। দে ওয়েলকাম দ্য ডে, তারা এই দিনকে স্বাগতম জানায় উইথ গ্রেট হ্যাপিনেস, মানে হচ্ছে কি খুব সুখের সাথে স্বাগতম জানায়। দ্য রেইন ওয়াশেস দ্য রোড অ্যান্ড মেক দ্য সয়েল সফট, দেখুন দ্য রেইন ওয়াশ অর্থাৎ সেই বৃষ্টিগুলা কি করে ধুয়ে নেয়, দ্য রোডটাকে রাস্তাকে ধুয়ে ফেলে, অ্যান্ড মেক এবং তৈরি করে দ্য সয়েল সফট, এবং কি করে সেই সয়েল মানে হচ্ছে মাটি বা মাটিকে সফট করে মানে নমনীয় করে বা নরম করে। ফার্মার্স ক্যান্ট, কৃষক ক্যান নট, পারে না, গো টু দ্য দেয়ার ফিল্ড, ফার্মার কিগুলো কি করে পারে না, তারা কিন্তু দেয়ার ফিল্ড অর্থাৎ তারা মাঠে যেতে পারে না। ক্যাটল কিপ স্ট্যান্ডিং, অর্থাৎ ষাঁড়গুলো বা গরুগুলো, এখানে ক্যাটল ষাঁড়গুলো কিপ স্ট্যান্ডিং দাঁড়িয়ে থাকে ইন দেয়ার শেড, সেই চালার মধ্যে, তাদের চালার নিচে বা চালার মধ্যে, উইথাউট ফুড অর্থাৎ খাবার ছাড়াই কিন্তু চালার নিচে দাঁড়িয়ে থাকে। যেহেতু যখন বৃষ্টির দিন হয় তখন কিন্তু দেখুন খাবার গরুর জন্য খাবার আনতে পারে না, যার কারণে তারা এভাবেই কিন্তু না খেয়েই কিন্তু দাঁড়িয়ে থাকে। এই কারণে এখানে বলা হয়েছে ক্যাটল কিপ স্ট্যান্ডিং দেয়ার শেডস, তারা শেডের নিচে দাঁড়িয়ে থাকে বা চালার নিচে দাঁড়িয়ে থাকে উইথাউট ফুড, খাদ্য ছাড়াই। বার্ডস সিট সাইলেন্ট, বার্ডস অর্থাৎ পাখিগুলো সিট বসে থাকে, সাইলেন্ট অর্থাৎ নিশ্চুপভাবে নীরবভাবে, অন দ্য ব্রাঞ্চেস অফ ট্রিজ অর্থাৎ ডালের মধ্যে, গাছের ট্রিজ মানে গাছের ডালের মধ্যে কি নীরবভাবে বসে থাকে। ইট ইজ অ্যান আইডেল অ্যান্ড ওয়ার্কলেস ডে ফর অল, এটা হচ্ছে কি আইডেল অর্থাৎ কি, এটা হচ্ছে অলস এবং ওয়ার্কলেস, দেখুন এখানে আইডেল মানে হচ্ছে অক্ষম এবং অলস দিন, এটা হচ্ছে ফর অল অর্থাৎ প্রত্যেকের জন্য এটা একটা অলস দিন বা অক্ষম দিন, কাজবিহীন কর্মবিহীন এবং অক্ষম দিন হচ্ছে এটা। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।